দারুণ লাগছে কিন্তু, হ্যাঁ ভর্তি ভর্তি লাগছে, ছোপাচ্ছে বড়, এটাই বিগ ওয়ান। তোলো তোলো, হ্যাঁ এই লাভ দিচ্ছে, সাবধানে। দারুণ এদের গায়ের রং, এ বাবা আজকে সব নতুনত্ব মাছ। এই তোপসে মাছ, এ বড়শিতে খুব একটা পড়ে না, ভেসে গেছে। আর একটা সামনে দেখা যাচ্ছে, বাবা বাবা হাওয়াও দিচ্ছে, তো একদম উঠে এসছে এবার। এ দেখে মনে হবে না যে শীতকাল, বর্ষাকালে যেমন ঢেউ হয় সেরকমই হচ্ছে কিন্তু, দেখো বাবা, প্রচণ্ড ঢেউর মধ্যে আজকে আমাদের বসি ফেলতে হচ্ছে। হঠাৎ করে হাওয়াটা উঠেছে, আমরা নোঙর ফেলে দিলাম। উঠলো, হ্যাঁ নৌকোটের আর থাকলি তো ভালো, থাকবে বোধ হয় না গাগড়া। আজ দেখি কেমন হয়। বলা তোমার সেই মাছ কি উঠেছে? শিমুল কাটা। শিমুল কাটা না কি বলো? হ্যাঁ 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 শিমুল কাটা। আচ্ছা দেখুন আর একটা মাছ উঠেছে, এটা একটু সাইজে বড় আছে, ট্যাংরা প্রজাতির মাছ। ও বাবা, ঢেউর খাপানে তো মাথা ঘোরে। পড়ে যায় না ভোলা, ভোলা মাছ, ভোলা কাদায় মাথায় লেপটে হয়ে গেছে কেন? এদিকে এদিক এই এই বসি নড়ছে সেটা বুঝতে পারছি, কিন্তু বসিতে ঠক্কর হচ্ছে। হ্যাঁ কি এটা শনট্যাংরা? আরে আসতে দে। ভালোই তো, মনে হচ্ছে না নাগরদোলায় আছি। এ বাবা কি জানো? তুতবেলে। তুতবেলে, বাহ তুতবেলে মাছ বলে, হ্যাঁ দারুণ। দেখুন দারুণ এদের গায়ের রং। তবে এই মাছ কিন্তু জল থেকে উঠলে বেশিক্ষণ বেঁচে থাকে না, দেখবে এক্ষুনি মরে যাবে এবং গায়ের রঙও পাল্টে যাবে। প্রথম দুটোটাই ভালো হয়ে গেল, তারপরে বড় হবে। বড় হবে না? কই দেখি, এ তো গাগরা, এটা ভালো সাইজের গাগরা। আচ্ছা দেখুন গাগরা মাছ উঠলো, কই বড়, ওরে বাবা বাবা, সে গিয়ে নৌকোর নিচে এমনভাবে লুকালো ক্যামেরায় আসে না। আচ্ছা দেখুন এটা বেশ বড় সাইজের, বাহ সুন্দর। দেখুন এই মাছগুলো উঠছিল, খুব একটা ছোট মনে হচ্ছিল না, কিন্তু এবার দেখুন এ আসলে অনেক বড়, যে কারণে এদেরকে ছোট মনে হচ্ছে। এখন এখনো আছে, আছে না? আরে কি বলে ওটা? এই তোপসে। তোপসে। এ বাবা আজকে সব নতুনত্ব মাছ। খাবার দেখো, এই খাবার বড় সাইজ, বড় তো, ভালো ভালো তোপসে একদম। আচ্ছা আচ্ছা, তোপসে মাছ, এ বড়শিতে খুব একটা পড়ে না, সাইজও ভালো হয়েছে। ভোলা, আচ্ছা আর একটা ভোলা মাছ উঠলো। গেল, যাক তুতবেলে তোপসে দুটো নতুন মাছ। আচ্ছা আর একটা ভোলা উঠলো, এই তো এসে গেছে। চলো খেয়েছে মোটামুটি। কাটা, এরা কাটা খেলেই মুশকিল। কালকে একবার খেয়েছে একটা ভোলা, এটা ভালো সাইজের। এই ভোলাটা উঠলো, তার আগে এই চরগোদা উঠলো। আচ্ছা আর একটা ভোলা মাছ উঠলো। আমরা সাধারণত যে মাছ বেশি পাই তা হলো এই চরগোদা মাছ, এই বড় ট্যাংরা প্রজাতির যে মাছটা,
এই মাছের বাজার দর আমি আগেও বলেছি, এটা বাজারে 150 টাকা কেজি দরে বিক্রি হয়। দেখতে থাকুন, এখনো অনেক বসি বাকি আছে। এসে গেছে বড় মাছ, সে তো লুকিয়েছে। চলে গেলেই হবে না, ইসে কাপ্তানায় পড়েছে এটা। আচ্ছা দেখুন, আরো একটি বড়, এটাও বড় সাইজের চরগদা মাছ। হ্যাঁ দেখো, একটা পড়েছে মানে আবার পড়তে পারে এক্ষুনি। আচ্ছা, এরকম উঠলে তো হয়, থেমে না থেকে। বাহ, আর একটা উঠেছে। ভেসে গেছে, আর একটা সামনে দেখা যাচ্ছে। টান পাওনি এটা? আচ্ছা দেখুন, এই জালতি নাও, খুব সামান্য। গুড, উঠে গেছে। আচ্ছা দেখুন, এটাও বেশ বড় সাইজের। বাহ, এবার ভালো লাগছে দেখতে। আচ্ছা, ভোলা মাছ উঠলো আর একটা। এই তো, হ্যাঁ মাছ এসে গেছে, এই তো। এটা বড় আছে এটা। গুড, তোলো। ঠিক আছে। আচ্ছা, এটা কিন্তু বড়, আগেরটার থেকে বড় এটা। বাহ, ঠিক আছে, সুন্দর ব্যবস্থা। ভর্তি হয়ে আসছে। আছে না? আচ্ছা, আবারও আছে। দেখুন, শুধু মাছ, সুন্দর মাছ আসছে একটার পর একটা। এসে গেছে, তুমি জালতি রেডি করো। আচ্ছা, একই রকম ভাবে আসছে, একই রকম ভাবে জালতিতে তোলা হচ্ছে। বাহ, আচ্ছা দেখুন, দেখতে বেশ কয়েকটা হয়ে গেছে। ঠোকরাচ্ছে আবার না? এসে গেছে আর একটা, দেখুন। বলতে আর একটা এসে গেল। হ্যাঁ, বললাম না তখন, একটা উঠেছে যখন কাছাকাছি থাকে, ওরা ঝাঁক ধরে থাকে। বাহ, আরেকটা। আচ্ছা দেখুন, আরেকটা এসে গেছে। বললাম না মাছ হবে এদিকে। ঠোকরাচ্ছে তো নিচে, ওখানে দুলো আছে। আচ্ছা, কেমন যেন মনে হয় মাছ আছে। আমার তো সেরকম মনে হচ্ছে, ঠোকরাচ্ছে, নিচে টানছে। এই দেখে এসে গেছে পরের রশিতে। অল্প বাঁধানো, তুমি জাল দিয়ে কাটাও। বাহ, মাছ হবে না বললাম। মাঝে পুরো দেখো, দারুণ লাগছে। দেখুন, নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগছে দেখতে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও লাইক করুন। আর যেসব বন্ধুরা, আবারও এসে গেছে। বাহ, বলতে আর একটা। কাটাও। হ্যাঁ, যে কথা বলছিলাম, যেসব বন্ধুরা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এরকম ভিডিও আমরা প্রতিনিয়ত দিতে থাকবো এবং আপনাদেরকে এন্টারটেন করার চেষ্টা করব। দারুণ লাগছে কিন্তু, ভর্তি লাগছে তো ক্যারেট। এরকম না হলে হয় ভোলা। ঠিক আছে, পারফরমেন্স ওই তো দেখা যাচ্ছে। জালতি কাটাও। রিক্স নাও কেন তুমি? রিক্স নিলে হবে না, এদের মুখ খুব নরম থাকে, ছিঁড়ে যাবে। বাহ, হ্যাঁ মাছ হবে ভালো। আচ্ছা, আরো একটা উঠলো। আসবে না? আচ্ছা, মাছ আবারও আসবে, আবারও আমরা টান পেয়েছি বড়শিতে, তো রেজাল্ট একই হবে, বড় মাছ চলে আসবে। একটু অপেক্ষা করতে হবে। বড়শিতে টান পেলাম কিন্তু এই তো আগে ওটাকে তুললাম, একদম অল্প বেঁধে আছে কিন্তু। বাহ, আচ্ছা উঠলো আর একটা।
এই গেঁথে গেল একদম। আচ্ছা আরে আরো আছে না? হ্যাঁ ছোপাচ্ছে বড়, এটাই বিগ ওয়ান। তোলো তোলো, এটা মনে হচ্ছে আগে সবার চেয়ে বড় এটা। হ্যাঁ এই লাভ দিচ্ছে, সাবধানে, কাটা লাগলেও কিন্তু মুশকিল খুব, সাবধানে ধরো। বাবা ওরে বাবা, হাওয়াও দিচ্ছে। তো একদম উঠে এসছে এবার, এই তো এসে গেছে। তোলো তোলো তোলো, সাইডে নিও না, ভিতরে রাখো, কেটে যাবে, ওর মুখে একটুখানি বেঁধে আছে। উঠে গেছে, আসছে মাছ আসছে নাকি? ধুলো ধুলো। ধুলো, ধুলোর ওখানে হবে না আরে দু একটা? দেখো, টানো টানো আর বেঁধে না যায়। আচ্ছা উঠে গেল। মোটামুটি উপরে যা দেখা যাচ্ছে সবই চরগোদা মাছ। অন্যান্য যেসব মাছ পেয়েছিলাম প্রথম দিকে সেসব আর দেখা যাচ্ছে না এখন। যদি ভিডিও আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিন, আর এরকম নিত্য নতুন ভিডিও আমরা প্রতিনিয়ত আপলোড করে চলব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি।